ইউটিউবার শামীম ভাই আপনার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। ইউটিউবার শামীম ভাই আপনার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। ইউটিউবার শামীম ভাই আপনার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। এরকম ভাবে বাংলায় নিজের নামের সাথে বাঁশির সুর দিয়ে রিংটোন তৈরি করুন। এই রিংটোনের শব্দটা যে শুনবে তারই গা জ্বলবে। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করব না, মাত্র কয়েক মিনিটের একটা ভিডিও দেখে আজকে কিন্তু প্রফেশনাল ভাবে বাংলায় রিংটোন তৈরি করতে পারবেন, যে কোনো মিউজিক অ্যাড করে। তো সাথে চলুন শুরু করা যাক। নতুন নতুন ভিডিও পেতে এখান থেকে লাল বাটনটার উপরে ক্লিক করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে এখান থেকে অল বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিও পৌঁছায়। বাংলায় নিজের নামের সাথে বাঁশির সুর মিউজিক অ্যাড করে রিংটোন তৈরি করার জন্য আপনার স্মার্টফোনে দুইটা অ্যাপ্লিকেশন দরকার হবে। অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করার জন্য সোজা চলে যাবেন আপনার স্মার্টফোনের গুগল প্লে স্টোরে। প্রথম যে অ্যাপ্লিকেশনটা আমরা ব্যবহার করব এটা হচ্ছে টি2এস। টি2এস লেখার সাথে সাথেই এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এইখান থেকে আপনারা অবশ্যই ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এইখানে যদি আপনি টাচ করেন আপনার কিবোর্ড শো করবে। অবশ্যই এখানে বাংলাতে লিখতে হবে, যেহেতু আমরা বাংলা রিংটোন তৈরি করব নিজের নাম দিয়ে, এর জন্য কিন্তু বাংলায় লিখতে হবে। তো এইখানে আমি ইউটিউবার শামীম ভাই আপনার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। ইউটিউবার শামীম ভাই আপনার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। ইউটিউবার শামীম ভাই আপনার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ। আমার ফোনে কল এসেছে, আপনি দুইবার তিনবার স্পেস দিতে হবে, দয়া করে কলটি রিসিভ করুন। আমি আবার দুইবার স্পেস দিয়ে দয়া করে কলটি রিসিভ করুন লিখলাম। তো আমি এখানে দুইবার লিখে দিলাম, আপনি চাইলে তিনবার দিতে পারেন, চারবার দিতে পারেন, ততই কিন্তু রিংটোন লম্বা হবে। হ্যালো ইউটিউবার সোহাগ ভাই, তোমার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন লেখার পরে এখানে দেখুন সেটিংস এর একটা আইকন পাবেন। এই সেটিংস আইকনটার উপরে ক্লিক করে দিবেন। সেটিংস আইকনে আসার পরে এখানে দেখুন আমি বাংলা সিলেক্ট করে দিলাম। এই অপশনটার উপরে ট্যাপ দিয়ে অবশ্যই বাংলা সিলেক্ট করে দিবেন। এইখানে দেখুন একটা অপশন আছে, এই অপশনটাতে যদি চলে আসেন তো এইখানে আপনি কি করতে হবে, ইন্ডিয়া 1 এই অপশনটা যদি সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু এখানে মেয়ে কণ্ঠ পাবেন। এখন চাইলে আপনি এই ভয়েসটা শুনতে পারেন। তো এই ভয়েসটা আমরা সেভ করে আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন কিছু 3 ডট অপশন রয়েছে, এই 3 ডট অপশনে চলে আসবেন। এইখানে দেখুন এক্সট্রাক্ট অ্যাজ অডিও ফাইল নামে একটা অপশন আছে, এই অপশনটাতে চলে আসবেন। মাঝখানে একটা অপশন পাবেন WAV, এই অপশনটাতে আসতে হবে। এই অপশনটাতে আসার পরে আপনি এখান থেকে ফাইল সিলেক্ট করতে হবে, কোন ফাইলে এই ভয়েসটা সেভ করতে চান। তো এইখানে আমি ফাইলটা বানাবো সোহাগ, এই যে দেখুন SHUHAG সোহাগ দিয়ে আমি ফাইল বানিয়ে সেভ করব এই ভয়েসটা। নিচে পাবেন সেভ অপশনটার উপরে চলে আসলেই এই ভয়েসটা অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আমরা সোজা দ্বিতীয় অ্যাপ্লিকেশনে চলে যাব। দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা আপনার স্মার্টফোন ইনস্টল করার জন্য সোজা চলে যেতে হবে আপনার স্মার্টফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে বেস্ট MP3 এডিটর। লেখার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখান থেকে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা পেজ শো করবে। এখানে পাবেন মিক্স, এই মিক্স অপশনটার উপরে ক্লিক করে দিবেন। মিক্সে আসার পরে আপনি যে টেক্সট লিখে একটা ভয়েস তৈরি করেছেন সেই ভয়েসের ফাইল থেকে কিন্তু আপনি এইখানে ভয়েসটা আনতে হবে। তো আমি ফাইলটা লিখেছিলাম সোহাগ, এইখানে দেখবেন সোহাগ লিখলেই সেই ফাইলটা চলে আসবে। SHUHAG সোহাগ লিখলাম, ফাইলটা চলে আসলো, মানে মিউজিকটা চলে আসলো। এখান থেকে আমরা ভয়েসটা নিব। এই ভয়েসটার উপরে টাচ করলেই নিচে ভয়েসটা অ্যাড হয়ে যাবে। এখন ফোন থেকে বাঁশির সুরের একটা মিউজিক নিব। এই বাঁশির সুরের মিউজিক আপনি কোত্থেকে কিভাবে ডাউনলোড করবেন আপনার স্মার্টফোনে আমি ভিডিওর শেষে দেখাবো। এখানে আমি বাঁশির সুর লিখে দিলাম, এই যে দেখুন বাঁশির সুর চলে আসলো। নিচে দেখুন বাঁশির সুর অ্যাড হয়ে গেল। তো আমরা দুইটা মিউজিক নিলাম, একটা হচ্ছে ভয়েস আর একটা হচ্ছে বাঁশির সুরের মিউজিক। নিচে একটা অপশন পাবেন, এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এখন এইখানে দেখুন ভয়েস এবং এইখানে হচ্ছে বাঁশির সুরের মিউজিকটা। এখন এইখান থেকে আপনি টেক্সটের ভয়েসটা একদম ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার পরে এইখান থেকে বাঁশির সুরটাকে মিডিয়াম রাখবেন। এখন আপাতত মিডিয়াম আছে, অলরেডি আমাদের কাজ শেষ। এখন কি করতে হবে, নিচে মিক্স অডিও নামে একটা অপশন আছে, এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন।
এই অপশনটাতে আসার পরে এইখানে পাবেন সেভ। সেভ অপশনে চলে আসতে হবে। আমি কিন্তু মাইক্রোফোন ব্যবহার করি, এর জন্য হয়তো আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন না। এখন আপনি চাইলে এইখান থেকেই আপনার স্মার্টফোনে রিংটোন সেট করতে পারবেন। বাঁশির সুরগুলা ডাউনলোড করার জন্য অবশ্যই একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। ব্রাউজারে এসে এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে ফ্রি বাঁশির মিউজিক। লেখার সাথে সাথে অনেকগুলা বাঁশির সাইট চলে আসবে, যে কোনো সাইট থেকে আপনি বাঁশির মিউজিক ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে, ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে, অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।